শোরুম প্রাইজের থেকে অনেক অনেক কম প্রাইজে আজকে হায়ার এসি, গ্রি এসি, মিডিয়া এসি, এমনকি জেনারেল ট্রপিক্যাল এসি এসিগুলো একদম চিপ প্রাইজে পারচেস করতে পারতেছেন আজলান মার্ট থেকে। আজলান মার্ট ইলেকট্রনিক্স এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের ওয়্যার হাউসে সরাসরি প্রোডাক্ট আসে, সব থেকে চিপ প্রাইজে এই কারণে দিতে পারে। এইটা আজলান মার্ট কিন্তু একটা হোলসেলার প্রতিষ্ঠান, যে কারণে ডিসপ্লে নয়, আপনি সরাসরি গোডাউনে। স্পেশাল এসি মাত্র দাম পড়বে 34,900 টাকা। সো ভাই এই দেখেন গ্রি এসির অ্যাভেলেবেল কালেকশন, কয়টা লাগবে, কত পিস লাগবে, এখানে কোনটা দেখাবো আমি আসলে সেটা খুঁজে পাই না। ভাই দেখেন গোডাউনের মধ্যে কি পরিমাণে এসি, ঠিক আছে, একেবারে পানির দামে এসি। দেখেন গরমকাল চলে আসে, যাদের এসি লাগবে তারা দেখেন, মানে গোডাউনের মধ্যে এসি ভরা। ভাই ওই সাইডে কয়টা এসি পড়ে গেছে, যেটা পোর্টেবল এসি আমি দেখাইতে পারতেছি না। সো এক রুম থেকে অন্য রুমে নিয়ে ইউজ করতে পারবেন, টেবিল ফ্যানের মতো, যেখানে খুশি সেখানে পোর্টেবল এসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে আমি আপনাদের জন্য একটা চরম ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে এসি, পানির দামে এসি। সামনে কিন্তু গরমকাল চলে আসছে, সবার বাসায় কিন্তু এয়ার কন্ডিশনার এসির প্রয়োজন। আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, সেই প্রান্তেই কিন্তু গরম পড়ে প্রচুর পরিমাণে, সেটা খুব ভালো মতোই জানি। তো অনেকেই কিন্তু বিভিন্ন শোরুমে যান এসি দেখার জন্য, বাট সেখানে দামগুলো অনেক বেশি থাকে, 50,000, 60,000, 70,000, 80,000 টাকা। তো আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা একটু আপনারা দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি এসির গোডাউনে নিয়ে আসবো, যেখানে আপনারা মিডিয়া এসি পাবেন, গ্রি এসি পাবেন, হায়ার এসি পাবেন, ভিশন পাবেন, মানে অনেক ব্র্যান্ডের বিভিন্ন রকম এসি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, বাট গোডাউন দাম। এগুলো কিন্তু শোরুম দাম না। একটা শোরুমে যখন আপনারা কিনতে যান তখন সেখানে কিন্তু দাম রাখে প্রচুর পরিমাণে, মানে নর্মাল এসি থেকে 10,000, 15,000, 20,000 টাকা বেশি রাখে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই দামগুলো একেবারে লেস করে গোডাউন থেকে আপনারা কত টাকা নিতে পারবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আর অবিশ্বাস্য হলেও এটা সত্যি, মাত্র 35,000 টাকা থেকে আপনারা মাত্র এসি পাবেন, ঠিক আছে, অনলি 35,000 টাকা, তাও অফিসিয়াল। আনঅফিসিয়াল না, আনঅফিসিয়াল এসিও তাদের কাছে আছে, সেগুলোর দাম আরও কম। তো আচ্ছা চলেন, এই যে আমি যেখানে আসছি এটা একটা গোডাউন, দেখতে পাচ্ছেন অন্ধকার কিন্তু, হ্যাঁ, যেহেতু অন্ধকার হয়ে গেছে। তো এই যে এই সাইডে একটা রুম আছে, এই সাইডে একটা রুম আছে, এটা হচ্ছে অন্ধকারের মধ্যে। এখন আমি দুইটার মধ্যে ঢুকবো, আর আজকে আমাকে এই ভিডিওতে সাহায্য করবে সোহাগ ভাই। তো সোহাগ ভাইকে আমি কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি, দেখে আমি সরাসরি ওনাদের এই শোরুমে চলে যাব। আরেকটা কথা ভাই, একটু বাহির থেকে ধরেন, তাহলে আমরা লাইটিংটা পাবো। সেটা হচ্ছে যে এইখানে যে এসিগুলা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শত শত এসি আছে ওনাদের কাছে। তো এসিগুলার দাম আমি ভিডিও ডিসক্রিপশনে বড় করে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে, কোন এসিটার দাম বর্তমানে ওনারা কত টাকা রাখতেছে, তাহলে কিন্তু আপনাদের জন্য আরও সুবিধা হবে। ওকে চলেন, মডেল সহ আমি দিয়ে রাখছি, চেক করবেন। সো ওকে কথা বাড়াচ্ছি না, চলুন আমরা সরাসরি গোডাউনে চলে যাই এখন। ইমরান ভাই আজকে আপনার অডিয়েন্সকে কিন্তু একদম গোডাউন প্রাইজে দিয়ে দেবো এসি। এসি, হ্যাঁ ওকে, আমরা একটু দেখি এসিগুলা। ভাই এক কথায় গোডাউন প্রাইস যাকে বলে, শোরুম প্রাইজের থেকে অনেক অনেক কম প্রাইজে আজকে হায়ার এসি, গ্রি এসি, মিডিয়া এসি, এমনকি জেনারেল ট্রপিক্যাল এসি এসিগুলো একদম চিপ প্রাইজে পারচেস করতে পারতেছেন আজলান মার্ট থেকে। ওকে ভাই এই এসিটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন ফিন টেকনোলজি, একদম আপডেট মডেল। সো মডেলটা দেখেন দিয়ে আছে 18K ফিক্স। তো এই মডেলের এই এসিটা একদম চিপ প্রাইজে পেয়ে যাচ্ছে মাত্র 46,900 টাকায় আজলান মার্ট ইলেকট্রনিক্স থেকে। ওকে, মাত্র 46,900। এটা কত টন ভাই? ভাই এটা 1.5 টন। কখনো ভাবছেন 1.5 টন হায়ার এসি 46,900 টাকায় পাওয়া যায়? না ভাই, অসম্ভব ভাই, হায়ার তো আবার অনেক ভালো কোম্পানি। সো যারা হায়ার 1 টন এসি পারচেজ করতে চাই তারা আজকে হায়ার 1 টন এসি কয় টাকায় নিবে জানেন? মাত্র 36,900 টাকায়। কি বলেন ভাই, আসলেই 100% কথা কাজে মিল। 36,900। ইমরান টিমরান ব্লগসের অডিয়েন্স এসি নিলে 900 মাইনাস। ওকে ঠিক আছে, মানে বরাবর 36,000 জি টাকা ভাই, নাকি? এই যে দেখেন 2 টন। ওকে, যারা কিনা হায়ার 2 টন এসি চাই তারা পাবে আজকে একদম ধামাকা অফারে। সো হায়ার 2 টন নন ইনভার্টার এসি আজকে দিয়ে দিচ্ছি মাত্র 59,900 টাকায়। 59,900 টাকা। আচ্ছা, এগুলো কোম্পানির দাম কিন্তু অনেক, ঠিক আছে, আপনি একটু যাচাই বাছাই করে দেখতে পারেন। প্রতিটার মডেল নাম্বার আমি দিয়ে দিব, আপনারা চাইলে গুগল, ইউটিউব থেকে আপনারা দেখে নিতে আর পারেন। ভাই আরেকটা বিষয় বলে দিই, প্রত্যেকটা এসিতে অফিসিয়াল ওয়ারেন্টি, কেননা আজলান মার্ট ইলেকট্রনিক্স এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের ওয়্যার হাউসে সরাসরি প্রোডাক্ট আসে, সব থেকে চিপ প্রাইসে এই কারণে দিতে পারে। এইটা আজলান মার্ট কিন্তু একটা হোলসেলার প্রতিষ্ঠান, যে কারণে ডিসপ্লে নয়, আপনি সরাসরি গোডাউনে। ওকে ঠিক আছে, ওকে। তারপর ভাই এখন আমরা এগুলোর ইনভার্টারে যাই। এদিকে কিন্তু আমাদের ইনভার্টারের কালেকশন এখানে অ্যাভেলেবেল, কিন্তু আসলে এই রুমে স্পেস সংকট ভাই, লাইট গুলো কিন্তু ঢেকে গেছে বুঝছেন। এখন আমি যাচ্ছি না, আমরা এখান থেকে প্রাইসটা বলে দিই, আমরা সামনের থেকে এসি গুলো দেখাই। এদিকে সব টিভির কালেকশন, আজলান মার্টেতে হিউজ প্রোডাক্ট আছে। সো আমি সামনের এসি গুলো থেকে প্রাইস সবাইকে জানিয়ে দিচ্ছি। ওকে, যারা কিনা হায়ারের একদম আপডেট টেকনোলজির প্রোডাক্টগুলো 1 টন ইনভার্টার নিতে চাই, মাত্র 44,900 টাকায় 1 টন ইনভার্টার পাবে। ওকে, ইনভার্টার পড়বে 44,900 টাকা হ্যাঁ, নাকি? 1 টন। আর 1.5 টন মাত্র 58,900 টাকা। ওকে, 1.5 টন পড়বে 58,900 টাকা। ভাই 2 টন কত দেবো জানেন? মাত্র 72,900 টাকায়
ইনভার্টার টেকনোলজি তাও অফিশিয়াল অথেন্টিক হায়ার ব্র্যান্ডের দুটো। ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ হায়ারের অফিশিয়ালি পাবেন ফুল অফিশিয়াল। হ্যাঁ ভাই আসেন আপনাকে এই রুম থেকে দেখাই। ওকে, আমরা একটু দেখি। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাস্ট আমরা এক রুম দেখালাম, ঠিক আছে। ওনাদের কাছে কিন্তু আরো প্রচুর এই যে ভাই জেনারেল কালেকশন গুলো আছে, যে যেটা প্রয়োজন সেটাই নিবে, আসেন। ওকে ঠিক আছে, আমরা দেখি। এই যে দেখেন ওনাদের কাছে কি পরিমাণে শুধু এসি না, এসির সাথে সাথে টিভিও আছে। আচ্ছা, আমরা এখন এক রুম থেকে আরেক রুমে চলে যাই। এটা হচ্ছে ওনাদের গোডাউন, আমি যেমনটা বলছিলাম ভিডিও শুরুতে, গোডাউন। আর গোডাউনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এখানে এসি আছে। ও মাই গড ভাই মিডিয়া এসি अवेलेबल কালেকশন। ওকে, মিডিয়া এসি, ঠিক আছে। আচ্ছা ওকে, সো ভাই আজকে মিডিয়া এসি কখনো 34,900 টাকা ইমরান টিমরান ব্লগস কি ভিডিও করছে? না ভাই, এত কম দামে কেমন? হ্যাঁ, অফিশিয়াল ওয়ারেন্টি সহ 1 টন মিডিয়া এসি 34,900 টাকায়। ওকে, অফিশিয়াল এসি মাত্র দাম পড়বে 34,900 টাকা। আচ্ছা, এটাও সত্য যে 44,900 টাকায় 1.5 টন পড়বে। ওকে ঠিক আছে। ওকে, 44,900 টাকা 1.5 টন নাকি? জি ভাই, নন হ্যাঁ। ইনভার্টার। আর যারা কিনা 2 টন চাই কততে দেবো? 60,000 এ দেবো? আপনি জানেন ভাই ভালো, আপনি যে মাত্র 54,900 টাকায় 2 টন মিডিয়া অফিশিয়াল ওয়ারেন্টি সহ পাবে। ওকে, 54,900 টাকা 2 Right, টন। right, 2 টন, ও right. মাই গড। আচ্ছা, এটা মিডিয়া কোম্পানি নাকি? হ্যাঁ, এটা মিডিয়া ওকে কোম্পানি। ওকে ঠিক আছে, এটা হচ্ছে মিডিয়া কোম্পানি, সবাই চেনেন মিডিয়া কোম্পানি। আচ্ছা ওকে, তারপর কোনটা দেখাচ্ছে? সো ভাই এরপরে কিন্তু একটা এসি আছে স্পেশাল, আমি পরে বলবো। তার আগে সবাইকে বলে দিই যারা কিনা মিডিয়ার ইনভার্টারটা নিতে চায়, এইদিকে কিন্তু ভাই ইনভার্টারটা अवेलेबल, কিন্তু এখানে আমি যাচ্ছি না, অন্ধকার। না, তারপর আমি যে একটু দেখাই, মানে এসি গুলো যে আছে ওনাদের কাছে, এই দেখেন এখানে অন্ধকার থাকলেও আপনারা দেখেন আসলে গোডাউনের ভিতর লাইটের তেমন প্রয়োজন পড়ে না, আমরা সরাসরি গোডাউনে চলে আসি। 1 টন ইনভার্টার মিডিয়া পড়বে মাত্র 42,900 টাকা। 42,900 টাকা। 1.5 টন পড়বে 55,900 টাকা। 55,900 টাকা। আর যারা কিনা 2 টন মিডিয়া ইনভার্টার চাই তারা কিন্তু নিতে পারবে মাত্র 65,900 টাকায়। 65,900 টাকা। ভাই এখানেই শেষ না, আজকের ভিডিওতে আরেকটা চমক থাকছে। জেনারেল ট্রপিক্যাল এসি মাত্র 42,900 টাকায় 1.5 টন। কখনো ভাবছেন? না ভাই, এটা তো অসম্ভব ভাই, অসম্ভব। হ্যাঁ, অসম্ভবকেই সম্ভব করছে আপনি কি আজলান মার্ট। সো আজলান মার্টের ঠিকানায় চলে আসুন। যে কোনো এসি, ওয়াশিং মেশিন সহ যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেজ করতে পারবেন একদম চিপ প্রাইসে। ভাই এই ওয়াশিং মেশিন গুলো একটু দেখাই দিন তো। ওকে, এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন নাকি? ভিশনের হ্যাঁ, ওয়াশিং মেশিন, ভিশনের আছে, হায়ারের আছে, হিউজ স্টক ভাই। এই যে এদিকে আমাদের আরো আছে ওভেন। ওয়াও। সো আমি আজকের ভিডিওতে কিন্তু শুধু এসিটাই দেখাচ্ছি। আর যাদের হচ্ছে ওয়াশিং মেশিন, ওভেন, টিভি এগুলো প্রয়োজন, অবশ্যই ইমরান টিমরান ব্লগস থেকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নেক্সট এই সমস্ত হোম অ্যাপ্লায়েন্সের ভিডিও কিন্তু পেয়ে যাবে খুব রিসেন্টলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, খুবই সুন্দর, চমৎকার। সো ভাই এই দেখেন গিরি এসির अवेलेबल কালেকশন। কয়টা লাগবে, কত পিস লাগবে, এখানে কোনটা দেখাবো আমি আসলে সেটা খুঁজে পাই না। ভাই দেখেন গোডাউনের মধ্যে কি পরিমাণে এসি, ঠিক আছে, একেবারে পানির দামে এসি। দেখেন গরমকাল চলে আসে, যাদের এসি লাগবে তারা দেখেন, মানে গোডাউনের মধ্যে এসি ভরা। ভাই ওই সাইডে কয়টা এসি পড়ে গেছে, যেটা পোর্টেবল এসি আমি দেখাইতে পারতেছি না। সো এক রুম থেকে অন্য রুমে নিয়ে ইউজ করতে পারবেন, টেবিল ফ্যানের মতো যেখানে খুশি সেখানে পোর্টেবল এসি। আচ্ছা, ওগুলো আছে আপনাদের কাছে? হ্যাঁ, মাত্র 44,900 টাকায় 1 টন, তাও গিরি ব্র্যান্ডের, জানেন এশিয়ার মোস্ট পপুলার ব্র্যান্ড। মাত্র 43,900 টাকায় নন ইনভার্টার 1 টন এসি পেয়ে যাবে গিরির। যারা কিনা গিরির 1.5 টন চাই তারা কিন্তু পেয়ে যাবে মাত্র 57,900 টাকায়। ওকে, 57,900 টাকায়, ঠিক আছে। আচ্ছা, আমি কিন্তু এসি গুলোর দাম ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা একটু চেক করবেন, ঠিক আছে। ভাই গিরির 2 টন আজকে কয় টাকায় দেবো বলেন তো? কত টাকা ভাই? গিরির 2 টন আজকে দিচ্ছি মাত্র 68,900 টাকায়। 68,900 টাকা গিরি 2 টন। এই যে ভাই আপডেট মডেলটা এনএপে। সো এই যে আমাদের কাছে নন ইনভার্টারের মধ্যে এনএপে রয়েছে, এমইউ রয়েছে, যার যেটা প্রয়োজন সে সেইটাই পাবে। আর ইনভার্টারের মধ্যে এনএফভি রয়েছে, এক্সপিইউভি রয়েছে, এমনকি এলএমভি রয়েছে, যে যেটা প্রয়োজন সে সেই মডেলেরটাই নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। সো যারা কিনা গিরি 1 টন ইনভার্টার চাই তারা 1 টন ইনভার্টার মাত্র 51,900 টাকায় নিবে। ওকে, 51,900 টাকায়। জি ভাইয়া, যারা কিনা 1.5 টন চাই ইনভার্টার, এক্সপিইউভি বা এলএমভি যেটাই নিক বা এনএফএ নিক, এনএফভি নিলেও সেটা একই দাম পড়বে 64,900 টাকা। সবগুলো মডেল अवेलेबल, যে যে মডেলেরটা নেই। আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া এই যে 2 টন গিরি এসি ইনভার্টার টেকনোলজি মাত্র 78,900 টাকা। যে মডেলেরটা খুশি সেইটাই নেবেন আজলান মার্ট থেকে। তো এখানেই শেষ না, অবশ্যই আজলান মার্ট প্রোডাক্ট পারচেজে আপনাকে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা দিচ্ছে। সেই সাথে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এসি পারচেজ করতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে। সো এখানেই শেষ না, ইমরান টিমরান ব্লগস এর অডিয়েন্স যারা আসবে অবশ্যই আমি এর থেকে আরেকটু ডিসকাউন্ট করার চেষ্টা করব। অবশ্যই আপনি আজলান মার্টে আসেন, আপনাকে চা খাওয়ার জন্য ইনভাইটেড, এসে চা খেয়ে যান, আজলান মার্টকে ভিজিট করে যান। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, অবশ্যই সাথেই থাকবেন, তাহলে নেক্সট আপডেটটা পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।